যখন কেউ বলে কিরে ভাই তোর রেজাল্ট কিরকম, লে আমার বন্ধু কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। মানে কি বলবো, যাই হোক। ব্যথা আছে কোথায়? ব্যথা আছে না, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। কেন ভালো লাগছে? অনুষ্ঠানে ভালো লাগবে না। এটা কিসের অনুষ্ঠান? মুসলমানের কি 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 মুসলমানের ব্যথা আছে? নাই নাই সরি নাই। এটি এমন একটি অনুষ্ঠান যা প্রত্যেকের জীবনেই হয়েছে, যারা পুরুষ বেটা, হয়তোবা এরকম করে নয়, অন্য রকম করে। কত করে বললাম এক্সামে পাস করিস না, দেখ ভিডিওটা দেখ। Way around for it. New market. New market. That's our dam kotu. England, English. New market যাবে, নিউ মার্কেট। G, yeah. How much? 50 টাকা। 50. 60 টাকা দিয়ে যান, 60। Don't understand. 100? হ্যাঁ। Okay. That's $1. Okay. Danimad. বন্ধুর যখন ডাব খাওয়ার পিনি কোটে, তারপর আপনারাই দেখুন। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया। এই ভিডিওটা দেখার পর আমার জীবনটা সত্যি ইতিহাস মনে হলো। ভালোবাসা করছে, ও আমাকে ভালোবাসে, আমি ওকে বিয়ে করতে চাই। আমি নিজের ইচ্ছায় চলে এসেছি, নিজের ইচ্ছায় চলে এসেছি। যদি আমার মা জোর করে নিয়ে যায় তাহলে আমি বিষ খাবো না, গলায় ধরে দেব। তুমি কিসে পড়ো? 7-এ। A few moments later. কোথায় পড়াশোনা করো? রয়্যাল একাডেমিতে। রয়্যাল একাডেমি কোন জায়গায় এটা? মল্লিক পড়ে। মল্লিক পাড়ায়। কিসে পড়ো? ক্লাস 10-এ। ক্লাস 10-এ। তো তোমার সাথে মেয়েটার সম্পর্ক কতদিনের? 3 মাস। 3 মাসের, তাই তো? তো এখন তো মেয়েটা বলছে আসার ঠিক 1 ঘন্টা আগে তোমাকে ফোন দিয়েছিল এবং তুমি বলেছো আসতে, এই জন্য সে চলে এসছে। এই বিষয়টা একটু, এবং কতদিনের সম্পর্ক, তুমি এখন কি করতে চাচ্ছ সেটা একটু বলো। আমি এখন বিয়ে করতে চাচ্ছি, মেয়ে যখন চলে এসছে, মেয়ে যখন রাজি, আমি এখন বিয়ে করবো। সাদ্দাম, এখন তুমি শেষমেশ বলো কি করতে চাচ্ছ সেটা বলো। আমি বিয়ে করবো মেয়েকে। বিয়ে করবা, তাই তো? হ্যাঁ। তো তুমি তো তাকে অনেকটা ভালোবাসো। হ্যাঁ অবশ্যই, অনেক ভালোবাসি আমি। তো এখন সে বলছে তার বাবা মা যদি তাকে নিয়ে যায় তাহলে সে আত্মহত্যা করবে। আত্মহত্যা করতে দেবো না তো, আমি আছি তার পাশে। ও মা গো, টুরুল